আমার ছোটবেলায় ঈদের একটা বিশেষ স্মৃতি আছে। সেই সময়টা শহরের ব্যস্ততা ছেড়ে গ্রামে যেতাম। আর গ্রামের সেই পুরনো রান্নাঘর, মাটির চুলা, কাঠের আগুন আর চারপাশে মশলার ঘ্রাণ, সেই অনুভূতিটার সঙ্গে কোনো কিছুই মিলে না আজ। ঈদের সকালে মা খুব ভোরে উঠে যেতেন। আমি তখনও ঘুম থেকে উঠিনি, কিন্তু ঘুমের মাঝেও নাকে ভেসে আসতো আদা রসুন বাটা, সরিষার তেল আর গরুর মাংসের সেই স্বাদ ঘ্রাণ। মা রান্না করতেন একদম হাতে মেখে। একটা বড় পাতিলে মাংস নিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন গুঁড়া, দই, সরিষার তেল মেখে দিতেন ভালো করে। মা বলতেন, মশলায় যত প্রাণ তত স্বাদ মাছ। যত্ন ছাড়া রান্নায় মন থাকে না। আমি পাশে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখতাম। মা কিছু বলতেন না, শুধু মনের ভিতরে একটা শান্তি ছড়িয়ে দিতেন। মনে হতো এই রান্নাটা কেবল স্বাদের জন্য না, বরং ভালোবাসার এক চিরন্তর ভাষা। রান্না শেষে যখন মা মাখা মাখা গরু মাংস ভাতের সঙ্গে মুখে তুলতাম, মনে হতো এটাই পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার। আজ আমি শহরের ছোট একটা ফ্ল্যাটে থাকি। চুলা এখন গ্যাসের, পাত্রটা সিলভারের, আর মশলাটা ব্লেন্ডারে গুঁড়া করা। তবুও প্রতি ঈদে আমি মায়ের মতোই মাংস মাখি হাতে, কারণ রান্নার স্বাদ শুধু উপকরণে নয়, বরং মনে লুকিয়ে থাকা গল্পে। আমি এখন যখন রান্না করি, সেই পুরনো রান্নাঘরে ঘ্রাণ, সেই মায়ের হাতে মাখানো ভালোবাসা সবই যেন ফিরে আসে। আসলে হাতে মাংস মাখাটা না এতটা মজার, যদি হাতে নিজে হাতে মাংসটা যদি মাখি না, একটা ঘ্রাণ, অন্যরকম একটা ঘ্রাণ বের হয়। আর সেই মায়ের হাতের রান্নার কথা মনে পড়ে যায় আজ। আর আজ আমি মাকে কাছে পাই না ঠিকই, কিন্তু মায়ের মতো সেই রান্নাটা আজও আমি রান্না করি। আর এতটাই স্মৃতি তখন ভেসে ওঠে, মনে হয় যে মা সাথে আছে, মাই মেখে দিচ্ছে মাংসটা। সেই দিনগুলি খুব মনে পড়ে। যখন ছোটবেলায় মাংস নিয়ে আসতো বাবা, তখন আমি সব মাংস কেটে নিজে হাতে মার সাথে করতাম। কিন্তু এখন যে সেই কষ্টটা ফিল হয়, আসলে মানুষ কাছে থাকলে মানুষের মর্মটা বুঝে না, দূরে গেলে মানুষের। এই কথাটা বলার সাথে সাথে আমার চোখ দিয়ে পানি চলে আসছে। মার কথাটা এতটাই মনে পড়ছে যে মা আজকে যদি কাছে থাকতো আমার অনেক ভালো লাগতো। যাই হোক, মা জানি যেখানে থাকে ভালো থাকে। খুবটাই গল্প বলতে গিয়ে আমি নিজেটাই আবেগপ্রবণ হয়ে গেছি। আজ মার কথা খুব মনে পড়ছে। মা, তোমাকে খুব মিস করি। অনেক ভালো থেকো, আমার সাথে থাকো সব সময়। আজ এজন্যই মনে পড়ছে যে তোমার মতো করে রান্না করছি। ভালো থেকো মা।